নমস্কার, কেমন আছেন সবাই? এই সিজনে একটা অসুখ ভীষণভাবে সকলকে ভোগাচ্ছে। আজ আমি সেটা নিয়েই বলবো। সেটা কি বলুন তো? সেটা হচ্ছে, নিশ্চয়ই বুঝতে পেরেছেন। হ্যাঁ, ঠিক ধরেছেন, কাশি। ঘরে ঘরে সর্দি, কাশি, গলা ব্যথা ভীষণভাবে এখন ভোগাচ্ছে, বাচ্চা বড় সকলকেই। তো অনেকেই আছেন চট করে কিছু ঘরোয়া টোটকা করেন, মধু, তুলসী পাতা, বাসক পাতা এসব খান, বা কাপ সিরাপ খেয়ে নেন অল্প করে, বা অনেকেই দোকান থেকে কিনে অ্যান্টিবায়োটিক খেয়ে নেন, কিন্তু কিছুতেই কিছু কাজ হচ্ছে না। সময়ের কারণে বা অন্য কোনো অসুবিধার জন্য ডক্টরের কাছেও যে গিয়ে উঠতে পারছেন না, তাদের জন্য আমি কয়েকটি ওষুধ বলবো, হোমিওপ্যাথিক ওষুধ বলবো, যেগুলো খেলে আপনারা প্রাথমিকভাবে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। যেমন অনেক সময় দেখা যায় কাশতে গেলে প্রচণ্ড বুকে লাগছে, যা কাশি হয়েছে, পেশেন্ট বুক ধরে কাশছে, তখন আমরা ব্রায়োনি ওষুধটা ইউজ করব। আবার কাশতে গেলে বুক কেশে কেশে বুক, পেট, পিঠ প্রচণ্ড ব্যথা হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা আর্নিকা ওষুধটা খেলে ভালো রেজাল্ট পাবো। আবার অনেক সময় দেখা যায় যে কাশি হয়েছে, ঘরের মধ্যে প্রচণ্ড কাশি হচ্ছে, কিন্তু দরজা জানলা খুলে দিলে বা বাইরে বেরোলে কাশিটা অনেকটা কমে যাচ্ছে বা কাশিটা প্রায় বন্ধই থাকছে। সেক্ষেত্রে আমরা পালসেটিলা আর আরসায়ন এই দুটো ওষুধের কথা চিন্তা করতে পারি। তো দুটোর মধ্যে তফাৎ কি আছে? একটা হয় পালসেটিলার ক্ষেত্রে দেখা যায় যে জল পিপাসা একদম থাকে না, মুখ শুকনো কিন্তু জল খেতে চায় না। আর আরসায়নের ক্ষেত্রে ঠিক তার উল্টো, জল খেতে চাইবে আর গরম কিছু খেলে সে আরাম পাবে। তখন আমরা আরসাইড ওষুধটা খেলে ভালো রেজাল্ট পাবো। আবার ঠিক এর উল্টো ব্যাপারও দেখা যায় যে ঘরের মধ্যে কাশি নেই, কিন্তু দরজা জানলা খুলে দিলে বা খোলা হাওয়ায় বেরোলে কাশি খুব বেড়ে যাচ্ছে, তখন আমরা ফসফরাস আর রিউমেক্স এই দুটো ওষুধের কথা চিন্তা করব। ফসফরাসের ক্ষেত্রে আবার ভীষণ ঠান্ডা জলের পিপাসা থাকবে, পেশেন্ট একদম বরফ ঠান্ডা মানে ফ্রিজের কনকনে ঠান্ডা জল খেতে চাইবে। এটা হচ্ছে ফসফরাসের খুব একটা মার্কিং সিমটমস। আবার দেখা যায় খুব কাশতে কাশতে পেশেন্ট মানে কন্টিনিউয়াস কাশি হয়ে যাচ্ছে, কিন্তু একটু জল খেলে কাশিটা একটু সেই মুহূর্তে আরাম পাচ্ছে। হ্যাঁ, পেশেন্ট মানে অনেক সময় দেখা যায় জলের বোতল নিয়েই বসে আছে, কাশি হচ্ছে, এক ঢোক করে জল খাচ্ছে, কিছুক্ষণ ভালো থাকছে, আবার তারপর আবার কাশি শুরু হচ্ছে। তো সেক্ষেত্রে দুটো ওষুধ আসে, একটা হচ্ছে কস্টিকাম আর একটা হচ্ছে কিউপ্রামেট। কস্টিকামের কাশি হবে শুকনো, কোনো কফ উঠবে না, কিন্তু কিউপ্রামেটের ক্ষেত্রে বেশ একটু ঘরে আওয়াজ থাকবে। তখন আমরা কিউপ্রামেট ওষুধটা খেলে ভালো রেজাল্ট পাবো। ঠিক আরেকটা আবার দেখা যায় অনেক সময় যে খুব কাশি হচ্ছে, কাশতে কাশতে প্রচণ্ড অনেকক্ষণ ধরে কেশে কফ সামান্য উঠলে কাশিটা সেই মুহূর্তে থেমে যাচ্ছে, বা কফ উঠে গেলে কাশিটা কমছে, তখন আমরা আর্জেন্টাম ওষুধটা খেলে রেজাল্ট পাবো। আবার অনেকক্ষণ কাশার পর কফ উঠছে, সামান্য কফ উঠলো কিন্তু কোনো রিলিফ হলো না, কাশি কমে না, এসে যাচ্ছে, কফ উঠছে কিন্তু রিলিফ হচ্ছে না, তখন আমরা লাইকোপোডিয়াম ওষুধটা দিলে ভালো ভালো রেজাল্ট পাবো। আবার অনেক সময় দেখা যায় কাশি ঘুরছে ফিরছে, খুব একটা কাশি হচ্ছে না, কিন্তু যেই মুহূর্তে বিছানায় শুলো, বালিশে মাথা ঠেকালো, সঙ্গে সঙ্গে কাশি শুরু হয়ে গেল, তখন আমরা হায়োসায়ামাস ওষুধটার কথা চিন্তা করব। এক্ষেত্রে দেখা যায় পেশেন্ট হাঁ করলে দেখা যায় যে আলজিভ থাকে, সেই আলজিভেরটা একটু বেশ বড় হয়েছে, তখন আমরা হায়োসায়ামাস ওষুধটা খেলে কাশিটা কমবে। আবার দেখা যায় যে পেশেন্ট অন্য সময় ভালো আছে বা অল্প কাশি হচ্ছে, কিন্তু ঘুমের মধ্যে কন্টিনিউয়াস প্রচণ্ডভাবে কেশে যাচ্ছে, তখন আমরা ল্যাকেসিস ওষুধটা কথা চিন্তা করব। ল্যাকেসিস খেলে ভালো রেজাল্ট পাওয়া যায়। ল্যাকেসিস এর সাথে আরেকটা ওষুধ আছে গ্রিন ডালিয়া। দুটোর মধ্যে তফাৎ কি? দুটোতেই কিন্তু ঘুমের মধ্যে কাশি বাড়ছে। দুটোর মধ্যে তফাৎ কি? একটা হচ্ছে
কাশি হয়ে যাচ্ছে কিন্তু ঘুম থেকে উঠছে না, এক্ষেত্রে ল্যাকেসিসের ক্ষেত্রে সর্দির ব্যাপারটা খুব একটা থাকে না, সর্দি থাকে না। কিন্তু গ্রিনডালিয়ার ক্ষেত্রে সর্দি থাকে এবং নাক বন্ধ একটা প্রবণতা থাকে, মানে নাক বন্ধ হয়ে যাচ্ছে আর কাশি হচ্ছে, এই দুটো জিনিস একসাথে থাকলে আমরা ল্যাকেসি গ্রিনডালিয়া ওষুধটা ইউজ করব। আর যদি সেটা না থাকে তাহলে আমরা ল্যাকেসিস ইউজ করব। আবার সারা দিনে কাশি হচ্ছে, মানে ল্যাকেসিস ঠিক উল্টো, ঘুমের মধ্যে একদম কাশি নেই, তখন আমরা ফসফরাস ওষুধটার কথা চিন্তা করব। ফসফরাসে আর একটা সিমটমস থাকে, যেটা হচ্ছে কাশতে কাশতে পেটে লাগে। তাহলে আমরা কয়েকটা ক্ষেত্রে ফসফরাস দিতে পারি। একটা হচ্ছে ঘুমের মধ্যে একদম কাশি নেই, জেগে থাকা অবস্থায় কাশি হচ্ছে, কাশতে গেলে পেটে লাগছে, আর ঘরের মধ্যে কাশিটা কম থাকছে কিন্তু খোলা হাওয়া লাগলে কাশিটা বেশি হচ্ছে, সেক্ষেত্রে আমরা ফসফরাস ওষুধটা ইউজ করব। আবার অনেক সময় দেখা যায় কাশতে কাশতে চোখ একদম টকটকে রক্তের মতন লাল, মনে হয় যেন চোখ ফেটে রক্ত বেরোবে এক্ষুনি, তখন আর্নিকা ওষুধটা খুব ভালো কাজ দেয়। আর কাশতে কাশতে যদি দেখা যায় মুখ লাল হয়ে গেছে, মুখটা পুরো লালচে মতন হয়ে গেছে, তখন আমরা বেলেডোনা ওষুধটা ইউজ করব। কখনো কখনো দেখা যায় কাশতে গেলে অল্প অল্প ইউরিন বা পেচ্ছাপ হয়ে যাচ্ছে, ফোঁটা ফোঁটা ইউরিন হয়ে পেচ্ছাপ হয়ে যাচ্ছে, তখন আমরা কস্টিকাম ওষুধটা খেলে ভালো রেজাল্ট পাবো। আবার এরকমও দেখা যায় অনেকেই এসে বলেন যে কাশতে কাশতে ওয়াক উঠে আসছে, বমি হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমরা ইপিকাক ওষুধটার কথা চিন্তা করতে পারি। ইপিকাক ওষুধটা খেলে তখন কাশিটা কমবে। আবার এরকম দেখা যায় বাচ্চাদের ক্ষেত্রে, বড়দের ক্ষেত্রেও দেখা যায় যে কাশতে কাশতে খুব ঘর আওয়াজ হচ্ছে, তখন আমরা অ্যান্টিটার্ট ওষুধটা ইউজ করব। আর যদি দেখা যায় খুব সাঁই আওয়াজ হচ্ছে কাশতে কাশতে, মুখের মধ্যে শ্বাস নিলে ভীষণ একটা সাঁই আওয়াজ হচ্ছে, তখন স্পঞ্জিয়া ওষুধটার কথা চিন্তা করতে হবে। তো এই মোটামুটি ছোট করে আমি একটা ইন্ট্রোডাকশান দিলাম কাশির ওপরে। আপনাদের প্রশ্ন আসতে পারে যে কী রকম ডোজে খেতে হবে। ডোজটা তো নির্ভর করে অনেক সময় বয়সের ওপরে, আর তার কীরকম জেনারেল কন্ডিশান আছে, এই আরও কয়েকটি বিষয়ের ওপরে ডোজটা বা তার পোটেন্সিটা নির্ভর করে। তবে সাধারণত এগুলো লোয়ার পোটেন্সি, মানে 30 পোটেন্সিতে খাওয়াই ভালো। আজ তাহলে এইটুকুই থাক, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের এই আলোচনাটা কেমন লাগলো। নমস্কার।